কাড়া। এর জন্য লাগছে কি 5-6টা রাম তুলসী পাতা পেলে ভালো, নাহলে আপনারা নর্মাল যে তুলসী পাতা সেই তুলসী পাতাও নিতে পারেন। আর লাগছে এক টুকরো কাঁচা হলুদ। কাঁচা হলুদ আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এরকম একটা টুকরো নিয়ে নেবেন। আর নেবেন এক টুকরো এরকম কেটে আদা নিয়ে নেবেন, আদা এক টুকরো নেবেন। আর লাগছে মধু। হয়ে গেছে এই যে আদা থেতো আর এই যে হলুদ থেতো। এবার আমি গ্যাস ধরিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে প্রথমে তুলসী পাতা দিয়ে দিলাম, তারপরে আস্তে আস্তে আদা থেতোটা পুরো এই জলের মধ্যে দিয়ে দিলাম, তারপর হলুদ থেতোটা পুরো দিয়ে দেবো। দেওয়ার পর গ্যাসের আঁচটা একদম সিম করে বসিয়ে দেবেন, যতক্ষণ না তুলসী পাতা, হলুদ আর আদার এক্সট্রাক্টগুলো এই জলের সঙ্গে মিশে যাচ্ছে। যখন দেখবেন পুরো এরকম টকবক করে ফুটছে, তখন বুঝবেন যে সমস্ত এক্সট্রাক্ট একসঙ্গে মিশে গেছে। এবার পাত্রটাতে একটা কিছু ঢেকে দেবেন, দিয়ে এইভাবে ঠান্ডা করে নেবেন। একেবারে জলের মতো ঠান্ডা করবেন না, ঈষদুষ্ণ গরম অবস্থায় একটা গ্লাসে ছাঁকনি দিয়ে ছেঁকে কালেক্ট করবেন। তারপর এর সঙ্গে মধু মেশাতে হবে। মধু এখানে একটি বিশেষ ভূমিকা পালন করছে। যত ভালো মধু হবে তত তাড়াতাড়ি রিলিফ পাবে বাচ্চা, তত তাড়াতাড়ি সেরে উঠবে। যাই হোক, এবার মধুটা ভালো করে মিশিয়ে নেবেন। আর এই মিশ্রণটি কোনো সময় ফ্রিজ আপ করে কালেক্ট করবেন না, দিনেরটা দিনে বানিয়ে নেবেন। এবার